কবিতা অপেক্ষার প্রহর, কবি আরিফ ইসলাম। শুধু তোমার জন্যে ভালোবাসার ডালায় আয়োজনের পসরা সাজিয়ে বসে আছি, শিমুল তুলোর বালিশ, শীতল পাটি, তাল পাতার পাখা, তাঁতের শাড়ি, কোনো কিছুই বাদ দিইনি, বাদ পড়েনি বাহারি রঙের সুতা ও সুচের প্রেমের ফসল নকশি কাঁথা। প্রকৃতির আদরেই তোমাকে রাখতে চাই, রাখতে চাই পাটখড়ির বেড়া আর সোদামাটির কুড়ে ঘরের কারুকার্য খচিত পালঙ্কে, কাশফুলের মখমলতায়। রিমঝিম বৃষ্টির রাতে তোমাকে শোনাবো টিনের চালের ঝমঝম শব্দ, সুপ্রভাতে দেখাবো খড়কুটো আর গোবর পচা গন্ধে, সূর্যোদয়ের আনন্দে গোবাছুরের নৃত্য, মধ্য দুপুরের তপ্ত উঠোনে তোমার জন্যে বিছিয়ে রেখেছি আউশ আমন খেসারি কলাই, আরো কত কি জমিয়ে রেখেছি পাকা ইন্দিরায় স্বচ্ছ শান্ত জল। ভেতরে ভেতরে তা তোমাতে বিসর্জিত হতে ছটফট করছে, শুধু চেয়ে আছে তোমার সম্মতির প্রতীক্ষায়। খুব যত্ন করে তৈরি করেছি লাল নীল হলুদ স্বপ্নের ঘুড়ি, তুমি আসলে দুজন মিলে উড়াবো, নীল আকাশ হবে ওদের ভূমি। তোমাকে বরণ করতে মধ্যপথে থমকে দাঁড়িয়েছে পরন্ত বেলায় বাড়ি ফিরতে যাওয়া সাদা বকের দল, তবু কি তুমি আসবে না? কচু পাতার উপর শিশির বিন্দুর মতো নয় আমি তোমাকে আগলে রাখব ঝিনুক হয়ে মুক্তোর মতো, শত সহস্র সোডিয়াম লাইটের আলো নয় তোমাকে আমি একলা চাঁদের জ্যোৎস্না দেব, তুমি আসবে কি? জানোই তো অপেক্ষার প্রহর সাংঘাতিক ভয়াবহ।